হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মেডিসিন হোম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমরা নতুন একটি মেডিসিন নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আইভেন্টি। এটা ট্যাবলেট। এটার জেনেরিক নেম হচ্ছে moxifloxacin 400 mg। দেখুন, এটা বাংলাদেশের ব্র্যান্ডিং করছে pharmaceuticals। এটা তৈরি হয়েছে ফেব্রুয়ারি 2022, এক্সপায়ার্ড হচ্ছে জানুয়ারি 2024। এটার প্রাইস হচ্ছে আপনার 480 টাকা। একটি বক্স, এখানে আপনার 12টি ট্যাবলেট রয়েছে। pharmaceuticals মেডিসিন moxifloxacin ট্যাবলেটটি আপনাদের দেখায় ভিউয়ার্স। এই হচ্ছে ট্যাবলেটটি। প্রতি পাতায় আপনার 6টি করে ট্যাবলেট থাকে। এটা আপনার প্রতি পাতা ট্যাবলেট দাম হচ্ছে আপনার 40 টাকা প্রতি পিস। তাহলে 6 পিস হচ্ছে 240 টাকা। 240 টাকা। এটা এখানে এক্সপায়ারি ডেট লেখা আছে। অবশ্যই মেডিসিন কেনার পর আপনারা এক্সপায়ারি ডেট দেখে নেবেন অত্যন্ত যত্ন সহকারে। এখানে ডেট লেখা আছে, আপনারা ই থেকে শুরু, এক্সপায়ারি ডেট ইতে হচ্ছে এক্সপায়ারি ডেট। এখান থেকে আপনারা ডেটটা দেখে নিতে পারবেন। ivent, এটা moxifloxacin, এটা এক ধরনের অ্যান্টিবায়োটিক। সেটা কিসের কাজ করে আমরা যদি লিফলেটটা দেখি ভিউয়ার্স, এখানে আমরা দেখুন অত্যন্ত দামি ওষুধ আপনাদেরকে দেখাই। সো এটা হচ্ছে ফার্মাকোলজিতে আমরা দেখি। এটা moxifloxacin একটি সিনথেটিক এবং বিস্তৃত বর্ণালীর ফ্লোরোকুইনোলোন শ্রেণীর ব্যাকটেরিয়া বিরোধী ওষুধ। moxifloxacin বিস্তৃত বর্ণালীর গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ অণুজীবের বিরুদ্ধে ইন ভিট্রো কার্যকারিতা দেখায়। ট্রোপোআইসোমারেজ এবং ট্রোপোআইসোমারেজ আইভি ইনহিবিট করার মাধ্যমে moxifloxacin কাজ করে থাকে, যা ব্যাকটেরিয়া ডিএনএ রেপ্লিকেশন, ট্রান্সক্রিপশন, রিপেয়ার এবং রিকম্বিনেশনের জন্য প্রয়োজন। এটার নির্দেশনাটা যদি আমরা দেখি, এটার নির্দেশনা হচ্ছে moxifloxacin প্রাপ্তবয়স্কদের জন্য মূলত moxifloxacin নির্মিত সংগঠিত অণুজীবের দ্বারা গঠিত সংক্রমণের বিরুদ্ধে 18 বছর ও তার উপরের বয়সীদের চিকিৎসা নির্দেশিত। অর্থাৎ প্রাপ্তবয়স্ক যারা তাদের জন্য মূলত এটা নির্দেশিত, ছোটোর জন্য দেওয়া যাবে না। সেটার কার্যকারিতা হচ্ছে আপনাদের এখানে স্ট্যাফিলোকোকাস নিউমোনিয়া, তারপর হচ্ছে ব্যাকটেরিয়া সাইনোসাইটিস, স্ট্যাফিলোকোকাস নিউমোনিয়া, মেথিলিন সংগঠিত স্ট্যাফিলোকোকাস অরিয়াস, এরপর হচ্ছে ইশিরিকিয়া কোলাই, প্রভিশন নিউমোনিয়া, এই ধরনের রোগের জন্য এটা নির্দেশিত। তীব্র সাইনোসাইটিসে, পুরনো ব্রঙ্কাইটিস অর্থাৎ কাশি যাদের আছে, পুরনো কাশি ভালো হচ্ছে না বা বছরে একবার দেখা দেয়, এই ধরনের কাশির জন্য এটা নির্দেশিত। কমিউনিটি অ্যাকোয়ার্ড নিউমোনিয়াতে, ত্বক এবং নরম কলার সাধারণ সংক্রমণে, ত্বক নরম কলার জটিল সংক্রমণে, জটিল ইন্ট্রা অ্যাবডোমিনাল সংক্রমণ অর্থাৎ পেটের যদি ব্যথা হয় সেক্ষেত্রে আপনি এটা সেবন করতে পারেন। এটার সেবনের মাত্রাটা হচ্ছে দেখুন 400 মিলিগ্রাম দৈনিক একবার, অর্থাৎ একটি করে ট্যাবলেট দৈনিক একবার আপনারা রাতে সেবন করতে পারবেন। 24 ঘন্টা এটা একটি ট্যাবলেটে নেওয়া যাবে। কেমন? 400 মিলিগ্রাম যেহেতু। সেটার চিকিৎসাকাল দেখুন, তীব্র সাইনোসাইটিস যাদের আছে তাদের জন্য হচ্ছে 400 মিলিগ্রাম দৈনিক একবার। কতদিন পর্যন্ত চিকিৎসাকাল? এটা হচ্ছে 10 দিন। তারপর হচ্ছে পুরনো ব্রঙ্কাইটিস বৃদ্ধিতে 5 দিন। তারপর হচ্ছে কমিউনিটি অ্যাকোয়ার্ড নিউমোনিয়াতে 7 থেকে 14 দিন। দর কলার 7 দিন। ত্বক জয়েন করার 7 থেকে 21 দিন। অর্থাৎ এই হিসাবে এই চিকিৎসাকাল যেটা লেখা আছে সেই হিসেবে আপনি এটা ইউজ করবেন। অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। ডাক্তার যতদিন বলে ততদিন আপনি এটা সেবন করতে পারবেন। কেমন? প্রতি নির্দেশনা, যে সকল রোগীর moxifloxacin অথবা কুইনোলোন শ্রেণীর জন্য অণুজীব বিরোধী ওষুধের প্রতি অতি সংবেদনশীল ইতিহাস আছে তাদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। এই সবচেয়ে গুরুত্বপূর্ণ এখানে যদি আমরা দেখি, গর্ভাবস্থা এবং স্তন্যদানকারী ব্যবহার। এটা প্রেগন্যান্সি ক্যাটাগরি সি ক্যাটাগরির এটা একটা মেডিসিন। গর্ভাবস্থা এবং স্তন্যদানকারী moxifloxacin নির্দেশিত নয়। অর্থাৎ গর্ভাবস্থা এবং যারা যে সমস্ত মায়ের বাচ্চা দুধ খায় তাদের জন্য এটা ব্যবহার করা যাবে না। পার্শ্বপ্রতিক্রিয়া যদি আমরা দেখি, পার্শ্বপ্রতিক্রিয়া হচ্ছে একাধিক পার্শ্বপ্রতিক্রিয়া দেখা যেতে পারে, যেমন টেন্ডনের প্রদাহ, তারপর হচ্ছে ক্লারিজ ডিফিলিস গঠিত ডায়রিয়া, ফেরিকুলার নিউরোপ্যাথি, আলোক সংবেদনশীলতা ইত্যাদি। এগুলো খুবই কমন, সাধারণ জিনিস। যদি হয় ইনশাআল্লাহ ডাক্তারের পরামর্শ নেবেন। এটা অত্যন্ত ভালো মানের একটি মেডিসিন। এটা মাত্র দিকের ক্ষেত্রে পাকস্থলী দ্রুত করা উচিত। রোগীর পর্যবেক্ষণ রাখতে হবে, পর্যাপ্ত পানি খাওয়াতে হবে। অর্থাৎ আপনি সেবনের পরে অবশ্যই বেশি পরিমাণে পানি খেতে হবে, তাহলে এটা সবচেয়ে কার্যকারিতা বেশি লাভ করবেন। কেমন? আর এটা সংরক্ষণের হচ্ছে 15 ডিগ্রি সেলসিয়াস থেকে 30 তাপমাত্রা সংরক্ষণ রাখুন। আলো এবং আলো থেকে দূরে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালে বাইরে রাখুন, হচ্ছে বাচ্চাদের নাগাল থেকে বাইরে রাখতে হবে। সেই হচ্ছে আইভেন্টির ডিটেলস। সো ভিউয়ার্স, আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনে ক্লিক করবেন।
সবার আগে ভিডিও পেতে অবশ্যই বেল বাটনটি চেপে দিবেন। আর কোনো জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ যতটুকু জানার চেষ্টা করব। সেই হচ্ছে ইভেন্টের ডিটেলস। সো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মেডিসিন নিয়ে। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।